কেহুলি খেলে শয়তান, ভক্ত কাঁদে নীরব ভগবান। মহাপ্রলয়ের নটরাজ নীরব কেন? কোন অভিমানে? জানি জানি পাষাণ কয় না কথা, আর পাগলের হয় না বলা। জানি জানি তুমি অন্তর্যামী, অনাথের নাথ। এই বিশ্ব ত্রাসে কেন চরণে লুটায় যার অখিল ব্রহ্মাণ্ড, বিবাহ বিলাসে রহিয়াছে মগ্ন। উত্তর দাও পাষাণ দেবতা। ওই বেশি আছে সম্মিলিত ছায়ামূর্তি তার আলো সারুণ উল্লাসে দীর্ঘ প্রবন্ধ মায়া খেলিছে বিষাক্ত খেলা। তার বিষ নিঃশ্বাসে দীর্ঘ চঞ্চু ঘাতে কম্পিত জননী বসুধা। দেখিতে পাও না বাংলার প্রতি ঘরে ঘরে শত শত সতী প্রাণ করে আনচান, হারে সতীত্ব কিংবা স্বামী সন্তান। উত্তর দাও পাষাণ দেবতা। তবু পথর আঁখি হারাইছে দৃষ্টি, তবু আশায় বুক বাঁধি। জানি সে আসবে। বাচ্চা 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 কোথায় পালাবি? আজ এই পূর্ণিমাতে তুই হবি আমার মায়ের বলির গোসা। এই কাপালিকের হাত থেকে তোর নিস্তার নেই। এই সন্ধ্যা চাঁদের আদালতে আমি এখন কি ওই তো পড়িয়া রইয়াছে এক আবরণ, ওই আবরণের মধ্যে করিব আত্মগোপন। আজ এই পূর্ণিমাতে 101টা কুমারী বলি পূর্ণ করে আমি হব মহাতন্ত্র শক্তির অধিকারী। জয় মা, জয় মা, কোথায় পলাবি অবলা নারী? ঘন কালো বনান্তরে চারিদিকে মৃত্যুর নিচে করিছে ধাম কপালে রুদ্র বসা। আমারে জীবন মরণ সবই তোমার আর কারণ, তুমি যে ভালোবাসা ভরিয়ে দেবে আমার হৃদয়। আমারে জীবন মরণ তুই তোমার আর কারণ, তুমি যে ভালোবাসা ভালোবাসা সব কি পৃথিবীতে সব কামনার আগুনে পুড়ে ছাই। মানুষত্ব বিবেক বিবেক বিশ্বাস ভালোবাসা জ্বলছে চিতা, মনুষ্যত্ব মানবতা
মৃতপ্রায়। তাই তো অরণ্যের হিংস্র জন্তু আজ মানুষের পাশবিকতার কাছে হেরে যায়। শোন শোন ওরে দুপে জন্তু নরপিশাচ শয়তান মানব নারী যেমন মমতাময়ী তেমন সময়ের সঙ্গে তাল মিলিয়ে হতে পারে নাগিনী। চোখের জনি তবু দিন গুনি, দু চোখের জনি তবু দিন গুনি, দিন তবু দিল না দেখা। আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা, দু চোখের জনি তবু দিন গুনি, দু চোখের জনি তবু দিন গুনি, দিন তবু দিল না দেখা। আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা। কে তুমি? এই যে জীবন মায়াকে মরিচিকার মাঝে মিছে ছোটে এই যে মায়াকে মরিচিকার মাঝে মিছে ছোটে ঠিকানা আছে আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা। কে তুমি? দাও তব সত্য পরিচয়। কেন এই চোখে চোখ রেখে আমার এই হৃদয়ে ওঠে প্রশ্নের ঝড়? কেন ওই চোখে এত মায়া? শুনতে চাও আমার আসল পরিচয়? শোনো, আমি সূর্যগড় রাজ পরিবারের কনিষ্ঠ রাজকুমার সত্যব্রত। তবে কেন রাজকুমার সিংহের তোরে অরণ্য মাঝে? তবে শোনো, ওই 18 বছর আগের কাহিনী। তুলি এই সেই মধুর কণ্ঠ, যার মনোমোহিনী রূপে পাগল আমি রাজা প্রতাপাদিত্যের জ্যেষ্ঠ পুত্র, বর্তমানে সূর্যগড়ের রাজা রুদ্রবসা। আমি রাজা হয়েও রাজ্যের সেরা ফুলের মধু করিতে পারিলাম না পা। তাই তো হৃদয়ের সুপ্ত বাসনা কামনার দীপ্ত ছায় রাখিয়া গুপ্ত আজ আমি অবিবাহিত। আর অপেক্ষা নয়, আজই করিব প্রতীক্ষার অবসান। ছলে বলে কৌশলে মেটাইব মোর যৌবন ক্ষুধা।
কাননে ফুটেছে বাতাসে শুরু ফুটেছে তুলি খুশির তোলা কাননে নয়ন অনুক্ষণ পলাশের বনে ফিরি তোমাতে আমাদের মিলি গাহিছে শ্রাবণ দুনয়ন অনুক্ষণ পলাশের বনে ফিরি তোমাতে আমাদের মিলি গাহিছে শ্রাবণ রংধনু নিলে গগনের লোভ নিলে রামধনু নিলে গগনের লোভ নিলে হারিয়ে যাব কাননে বাতাসে শুরু ফুটেছে তুলি খুশির তোলা কাননে তোমার আজ মনে আছে স্বামী? হ্যাঁ, আমাদের একমাত্র কন্যা নদীর জন্মদিন আজ। তাই তো নদীর জন্য আমি এই ছোট্ট উপহারটি নিয়ে এসেছি। দেখি দেখি কি উপহার, খুব সুন্দর হয়েছে। তবে তোমার কেন আসতে এত দেরি হলো? মাধবী, এই উপহারটি আমি নিয়ে গিয়েছিলাম কুলপুরোহিতের কাছে। কুলপুরোহিত কুলদেবতার চরণে স্পর্শ করিয়ে সেখানে কুলদেবতার আশীর্বাদ নিয়ে এই লকেটটি আমায় দিয়েছেন এবং লকেটটির উপর লিখে দিয়েছেন সমান। সমান কেন বলো তো? কেন? দন্তের দিয়ে সত্যব্রত মানে আমি, আর ময়াকার দিয়ে মাধবী হ্যাঁ মানে তুমি, আমি। আর দন্তের দিয়ে আমাদের একমাত্র কন্যা নদী। বেশ, খুব সুন্দর হয়েছে। তবে আজকের খুশির দিনে আমার মেয়ে নদীর জন্মদিনে নিজ হাতে যে মালাটা এনেছো ওর গোলাতে তুমি পরিয়ে দাও। বেশ, তাই দিচ্ছি। সত্যব্রত দরজা খোলো। এ কি দাদা, তুমি এত রাতে? এই রাতের অন্ধকারে এই রাজ্যের পশ্চিম প্রান্তে এই বহিঃশত্রুরা আক্রমণ করেছে, আর আমাদের সেনারা সেই আক্রমণ প্রতিহত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু সেনার মনোবল বাড়ানোর জন্য তোমাকে সেখানে যাওয়া এখনই প্রয়োজন। আমি অবশ্যই যাবো দাদা। আমি রাজপুত্র হয়ে রাজ্যের সম্মান রক্ষা করা আমার কর্তব্য। তাই তুমি কোনো চিন্তা করো না দাদা, আমি এখনই রওনা হচ্ছি। না না না, আজকের খুশির দিনে আমার মেয়ের নদীর জন্মদিনে আজ রাতে তোমাকে কোথায় যেতে হবে না, কোথায় তুমি যাবে না। মাধবী, আমি রাজপুত্র হয়ে রাজ্যের সম্মান রক্ষা করা আমার কর্তব্য। তাই আমি সেখানেই যাব। তবে তুমি চিন্তা করো না মাধবী, রজনী অতিক্রান্ত হওয়ার আগে আমি তোমার কাছে ফিরে আসবো, কথা দিলাম। না না, যেও না, যেও না। তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করিয়াবে। পিপাসার্থ চাতক চাহিছে বাড়ি, কেন বোঝো না যৌবন নারী। তোমার প্রেমে পাগল আমি, আর কতদিন থাকিব উপবাসী। কি বলছো? আমি যে তোমার মাতৃবধূ, সেটাই তো তোমার বড় অপরাধ। আমি রাজা, চাই ভালোবাসার ভাব, দেবে না? না না, সুন্দর পুষ্পটিত পুষ্পের মধু ভ্রমর কি খাবে শুধু? তবে মৌমাছি কি করিবে বলো বধূ?
সম্পর্কের বন্ধন। ভোগের পাত্র নারী আর পুরুষ ভোগকারী, এটাই নিয়তি। তোর জন্য এই মহিষী নারীর করবে। বন্ধ কর, বন্ধ কর তোর ওই জ্ঞানের বাণী। এখন মধ্যরাতি জ্বালাবো প্রেমের বাতি। না, বন্ধ দরজা, তুমি আমি দুজনা মিলে মিশে একাকার। না, জানিবে না কেউ, কাছে এসো। না, না, ধরে দাও তোমার ওই শীতল বর্ষে জাগাও শিহরণ। না, আমার কাছে এসো না, কাছে এসো না বলছি। ফুল ফুটুক আর না ফুটুক, আসুক চির বসন্ত। এতই সাহস, এতই সমস্ত। তবে দেখ আমার বিভীষিকা, তোর এই কন্যা নদীকে এই প্রাসাদের জানালার দিয়ে নিক্ষেপ করিব এই নদীর জলে। আমার মেয়েকে ছেড়ে দাও। মা গো মা নদী, তুই তো আমাদের আদরের একটি মাত্র মেয়ে মা, কিন্তু তোকে তো আমি বাঁচতে দেবো না মা। না, তোকে তো আমি নদীর জলে ফেলে দেবো। না, আমি তোমার নদী নদীর জলে ভেসে চলে যাবে সাগরে। হ্যাঁ রে মা, তোর তো কোনো বাঁচার অধিকার নেই রে মা। যা মা, যা যা, ওই নদী হয়ে নদীর থেকে সাগরের জলে ভেসে যা মা। ওরে নদী, দীর্ঘ উপবাসী কাছে সুষ্টাদোষী, কামনার অনলে মেটাবো যৌবন ক্ষুধা। তুমি আমার কাছে আসবে না, তুমি আমার কাছে আসবে না বলছি, কাছে আসবে না। না, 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 ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও, ছেড়ে দাও। শয়তান, আমি তোকে ছাড়বো না শয়তান, আমি তোকে ছাড়বো না। আমি তোর উচিত মতো শিক্ষা দেব, তোর উচিত মতো শিক্ষা দেব। কত হাতি গেল তো, মশা বলে কত চল। তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। তুমি নির্মল করে মঙ্গল করে, মলিন মর্ম মুছায়। মাধবী, আমি ফিরে এসেছি মাধবী, আমি ফিরে এসেছি। দেখি মাধবী, আমার আসতে দেরি হচ্ছে দেখে দরজা খোলা রেখেই তুমি ঘুমিয়ে পড়েছো। তুমি কি এখন দেখেছো স্বপ্ন আমারে, আমারে, আমারে? তুমি কি এখন দেখেছো স্বপ্ন, তুমি কি এখন দেখেছো স্বপ্ন আমারে, আমারে, আমারে? তুমি কি এখন দেখেছো স্বপ্ন, তুমি কি এখন দেখেছো স্বপ্ন? স্বামী, তুমি এসেছো। তোমার দাদা রুদ্র প্রসাদ আমার যে সতীত্ব হরণ করেছে,
আমার মেয়ে নদীকে ওই প্রাসাদের জালাতে ছুঁড়ে ফেলেছে। জানো জানো স্বামী, তোমার দেওয়া উপহারটা ওর গোলায় আছে, তুমি ওকে খুঁজে বের করো। আমি বলছি আমার নদী বেঁচে আছে, থাকবি। হে ঈশ্বর, তুমি ওকে দেখো, ঈশ্বর তুমি ওকে দেখো। আমি আর সহ্য করতে পারছি না স্বামী। একই সত্যব্রত, নিজের হাতে নিজের স্ত্রীকে মারতে তোর বিবেকে একটু বাঁধলো না? দাদা, আমি তোকে ছাড়বো না। তুই আমার মেয়ে নদীকে নদীর জলে ভাসিয়ে দিয়েছিস, আমার স্ত্রীকে তুই হত্যা করেছিস। আমি তোকে ছাড়বো না শয়তান, আমি তোকে ছাড়বো না। সেটা আমিও জানি রে, তুইও জানিস, আর কেউ জানে না। তবে দেখ আমার ভাষার দ্বিতীয় খেলা, দেখবি দেখবি কি অসহ্য যন্ত্রণা। সিপাহী সিপাহী, মহারাজ, এই বন্দি করে রাখতে হইলাম করতে, একে নিয়ে যাও বন্দিশালা। আমি তোকে ছাড়বো না। তুই আমার মেয়ে নদীকে নদীর জলে ভাসিয়ে দিয়েছিস, তুই আমার স্ত্রী মাধবীকে হত্যা করেছিস। আমি তোকে ছাড়বো না শয়তান, আমি তোকে ছাড়বো না। রাজসভায় বিচার হবে। ওই সত্যব্রত রাজা হওয়ার জন্য নিজের দাদা রুদ্রপ্রসাদকে হত্যা করতে গিয়েছিল, আর ওর স্ত্রী বাধা দেয়, নিজের স্ত্রীকে নিজে মেরে ফেলেছে। আমার সাজানো পাশার চালে সত্যব্রত শৃঙ্খলিত অবস্থায় হবে চির বনবাস। তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। তুমি নির্মল করো, মঙ্গল করে মলিন মর্ম মুছায়। বন্ধ করো অসহ্য কল্প কাহিনী। এই নহে মোর কল্পনা, এই যে মোর জীবন যন্ত্রণা। তাই তো আজ আমি জঙ্গলে ঘুরি একা। নদী নদী, এই কেটাকেই নাম ধরে, কেটাকেই নাম ধরে। রাজকুমার সত্যব্রত, 18 বছর ধরে তোমায় আমি খুঁজে চলেছি। তুমি যেন এই মিথ্যাবাদী সত্যব্রতকে। ওরে মা নদী, ও যে নয় মিথ্যাবাদী, ও যে সত্যের পূজারী। মিথ্যার মায়া জালে পড়িয়াছে বাধা, ও যে তোর জন্মদাতা পিতা। পিতা, আমি যে তোমারই কন্যা নদী পিতা। হ্যাঁ, আমি যে তোমারই কন্যা নদী। মনে পড়ে রাজকুমার, আজ থেকে 18 বছর আগে একটি লকেট তুমি নিয়ে এসেছিলে আমার কাছে। কোনো দেবতার চরণে স্পর্শ করে তোমার কন্যা নদীকে উপহার দেওয়ার জন্য। আর সেই লকেটের উপরে আমি লিখে দিয়েছিলাম সময়। সবই আছে মোর মনে। তাই তো নদীর খোঁজে জঙ্গলে ঘুরি একা। তাকিয়ে দেখো রাজকুমার, তোমার হারিয়ে যাওয়া সেই ছোট্ট নদী আজও তোমার সামনে দাঁড়িয়ে। তোমার দেওয়া সেই লকেট আজও ওর গোলায় ভগবানের আশীর্বাদ হয়ে আছে। প্রথম দেখায় চিনেছি আমি এই যে আমার সেই হারিয়ে যাওয়া ছোট্ট নদী। সেদিন প্রভাতে নদীতে স্নান করতে গিয়ে
ওই ছোট্ট নদীকে ঘুরিয়ে পেয়েছিলাম। ওর গোলাতে ওই লকেটটি দেখে আমি সব বুঝতে পেরেছিলাম, কিন্তু ওই নরঘাতক রুদ্রপ্রসাদের ভয়ে এই জঙ্গলে পণ্য কুটিরে ছোট্ট নদীকে সযত্নে পালন করে চলে পিতা। হ্যাঁ রে মা, আমি তোর পালিত পিতা হলেও রাজকুমার সত্যব্রত তোর জন্মদাতা পিতা। পিতা বলে ডাকমা। রাজকুমার সত্যব্রত, নরঘাত রুদ্রপ্রসাদ এখন কাঁপালি রুদ্রপ্রসাদ শত নিষ্পাপ ফুলের মতো কন্যা শিশুকে দিয়াছে বলি শস্য শ্যামলা সাদের সূর্যগড় এখন হইয়াছে মরুভূমি। শস্য শ্যামলা সাদের সূর্যগড় এখন হইয়াছে মরুভূমি, এখন হইয়াছে মরুভূমি। মাতৃহত্যার চরম প্রতিশোধ। হে মহাদেব, এখনো রইয়াছো তুমি নিশ্চুপ? কোথায় কোথায় হারালে মহাপ্রলয়ের সেই নটরাজ রূপ? হাতে তুলে আলো যন্ত্রবস্ত্র ত্রিশূল, রণাঙ্গনে বুঝাইবে দানবরে নারী নয় খেলার পুতুল, নারী নয় খেলার পুতুল। পিতার বন্ধন করিব মুক্ত, বেতাইব মাতৃ, কাটিবে কুয়াশা, ফুটিবে আলো, আসিবে শুভদিন। রুদ্রপ্রসাদ, পূর্ণ হয়েছে তোর পাপের ছেলেকা, আর এই নদী বয়ে আছে তোর মৃত্যুর যবনিকা। জয় মা, জয় মা কোরাল বদনে মা, এ তোর কেমন ছলনা, এক পলকে কোথায় হারালো কুমারী ললনা। তবে কি তুই বলি চাস না মা? পূর্ণিমার মধ্যরাতি কেন আঁকে বিষণ্ণের ছবি, ঘন কালো বনান্তরে ভেসে আসে কার পদধ্বনি। রুদ্রপ্রসাদ, ডাকে আমার নাম ধরে। ভণ্ড কাপালিক, পূর্ণ হয়েছে তোর পাপের ষোলকলা, তাই এই নদী বয়ে আনছে তোর মৃত্যুর যবনিকা। যবনিকা? মূর্খ নারী, হবি বলি তাজা রক্ত দেব মায়ের অঞ্জলি। তবে তাই হোক, যুদ্ধের জন্য প্রস্তুত হ শয়তান। এতই দুর্বল নারী আঘাতে পতিত হোস ভূমি। কে তুই ছদ্মবেশী? কেন তোর এই বিদ্রুপের হাসি? ভালো করে চেয়ে দেখ রুদ্রপ্রসাদ, আমি সত্যব্রত তোর ভ্রাতা। আসিয়াছে সেই ছোট্ট নদী, জ্বালিবে তোর চিতা। অপূর্ব! অপূর্ণ কাজের করিব সমাপ্তি। আজি পিতা পুত্রীর রচিব সমাধি। রুদ্রপ্রসাদ, পাপহীন পৃথিবী গর্ব করেছি শপথ, আজই দেখাবো তোকে জমালয়ের পথ। ভালোবাসা চলছে চিতা, মনুষ্যত্ব মানবতা অস্তমিত প্রায়। তাই যুগে যুগে দুষ্ট দমনে নারী হয়েছে সংহারী। আজ
ঘরে ঘরে সাধকের বেশে ফেরি করে কত ঘাত, কবির লেখনীতে সাজা পেল শেষে নায়ক নয় খলনায়ক।